এখানে আমরা এক জায়গায় বিয়ে খেতে আসছি। হ্যাঁ, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। গ্রামে, অনেক গ্রামে পাহাড়ের মধ্যে বিয়ে খেতে আসছি আমরা। ওই যে আমার ছেলেবেলার ওরা ফ্যামিলির ওরা আগে গেছে, আমি এই যে পিছিয়ে পিছিয়ে আগে দিতেছি। এই হচ্ছে রাস্তা। হ্যাঁ, এই পাথর বলে আমাদের এলাকায় দুপায়ের বৃষ্টি হয়েছে, অনেক কাদা রাস্তায়। মোটর সাইকেল নিয়ে আসছি, ওই যখন রেখে আসছি। এই যে দিক দিয়ে যাচ্ছি, রাস্তা দেখেন, এই যে পুকুর, এই যে ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা। ওই যে একটা ছেলে কাটার পরে এখানে। এই তুমি কি করো? হ্যাঁ, কাটল পারতেছ? কাগজ কাটল এগুলি গাছ তুমি পারতেছ? ও ওই দেখতেছে কাটল পাকছে কিনা। তা কাটল পাকলে একটা দাও আমাকে খাই। দেখো দেখো তুমি পাকছে কিনা। হ্যাঁ, তোমার নাম কি বলো? হ্যাঁ, আবিদ। কোন ক্লাসে পড়ো? তোমার আবিদ না? প্রাইমারি স্কুলে পড়ো? তার হাতে মেহেদি দিছো না? গট। কাটল দেখো তুই পাকছে কিনা, দেখো, বাড়ি দাও। তাহলে তোমাদের বাড়ি কোনটা? এখানে না? তোমরা কই ভাই বোন? তাই, গুড। তা কাটল তাহলে পাকে নাই না? দেখো দিই একটা পাকছে কিনা। এই পুকুর কাদের? পুকুর মাছ ছাড়ছ? মাছ আছে? বড় মাছ আছে? ছোট মাছ? তিনটা পুকুর তোমাদের? হ্যাঁ, বাহ, গুড। তোমার নাম জানো কি বললা? এদিকে বলো, নাম কি? কোন ক্লাসে পড়ো? আচ্ছা, তাহলে তোমাদের এখানে আমরা বেড়াতে আসছি অনেক দূর থেকে। হ্যাঁ, ওইটা তোমাদের বাসা? ওখানে বিল্ডিং আছে, ওই বাসা একটা বাড়ি আছে। পড়ে? তোমার আব্বু কি করে? আব্বু কিছু করে না। কৃষি কাজ করে নাকি? মানে খেতে কাজ করে? হ্যাঁ, যাক, গুড। তাহলে আমরা ঘুরে আসি। হ্যাঁ, তুমি থাকো। হ্যাঁ, এখানে এই যে হ্যাঁ, কোথায়? ও, এখানে বুরুং পাচ্ছে। ওই বুরুং পাইতা মাছ মারতেছে, বৃষ্টি হয়েছে তো, মাছ পাওয়া যাবে। আর এই যে এখানে একটা, মানে আমাদের এলাকায় মারচাঙ্গি বলে, এই যে টিনের চাল দিয়ে এখানে গরমের সময় বসে থাকে, এখানে আড্ডা আড্ডা মারে। এই হচ্ছে গ্রামের ঐতিহ্য আর কি। হ্যাঁ, এই যে হচ্ছে পুকুর, এই যে রাস্তা আবার হেঁটে যাইতেছি, আপনাদেরকে দেখাইতেছি। এই হচ্ছে রাস্তা। তুমি একটু সামনে সামনে আগাও, আমাদেরকে নিয়ে যাও। হ্যাঁ, গুড। আস্তে আস্তে যাও। কাদা আছে তো, আস্তে আস্তে পড়ে যাবা, পড়ে গিয়ে ব্যথা হয়ে যাবে। এই হচ্ছে রাস্তা গ্রামের। আর বৃষ্টি এসে তো কাদা হয়ে গেছে রাস্তা। এই যেখানে দেখেন পানি হয়ে গেছে, পানি যাচ্ছে। এখানে মাছ মারতেছে। ওই যে ওইদিকে, ওই দাঁড়াও দাঁড়াও, যাচ্ছি। ওর নাম আবিদ, ওই 2তে পড়ে, প্রাইমারি স্কুলে পড়ো না? প্রাইমারিতে পড়ো, গুড। কুত্তা মন করে কেন? হ্যাঁ, তাই। এই লেচুর বাগান, এটা গ্রামে, এটা এই যে লেচুর বাগান। লিচু ধরে নাই, লিচুর বাগান এটা। ওই যে কুত্তাটা বক বক করলো না, এটা। যা।